ফ্যান্টাসি কিংডমের ট্রেনে উঠেছি আমরা, আমি এবং হরিপদ স্যার আছেন। এটি ফ্যান্টাসি কিংডমের চারদিকে ভ্রমণ করবে। 11 মার্চ 2024, এখন বিকাল 5টা, আমাদের শেষ রাইড। এইচপিডি স্যার আছেন, হ্যাঁ ম্যাজিক কার্পেট, ভয়ঙ্কর ম্যাজিক কার্পেট। শাবাশ, মসজিদ আমরা গুহার ভেতর দিয়ে যাচ্ছি। গুহা গুহা, শাবাশ। সারাটা দিন অনেক হ্যাঁ, হ্যাঁ, বক অ্যান্ড বল। আমরা গুহার ভেতর দিয়ে যাচ্ছি, সাথে হরিপদ স্যার আছে। আমাদের ছেড়ে চলে গেল না তো। ছাত্ররা এখনো ভেতরে আছে। এটা তো আবার বাকি আছে এখনো। এটা এটা চলেনি না, মাথা ঘোরায়, আমার তো ওটাতে চড়ে মাথা ঘোরায়। আমি স্পাইডারে উঠেছি। এটা ঘুরাবে না, এটা কিন্তু মজা আছে। এটা ঘুরাবে না তো। আরে আমাদের তো কাউকে দেখি না স্যার, আমাদের কাছে সবাই চলে গেছে। এগারো মার্চ 2024, HSC 2024-এর টেস্ট পরবর্তী শিক্ষা সফর। এসপি স্যার, কেমন লাগলো? না, ফাইন ফাইন লেগেছে না? হ্যাঁ, ট্রেন জার্নিটা অনেক সুন্দর লাগলো। শেষ আমরা ট্রেন জার্নি করে যেতে পারলাম। রাইট, আমাদের
ফ্যান্টাসি কিংডমের চারদিকের চারদিকে যে ঘোরা হলো আর কি। হ্যাঁ ঘোরা হলো আর কি। এখন টাটা বাই বাই। হ্যাঁ টাটা বাই বাই ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডমের ইনার সাইড।